হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনাদেরকে কচু শাক রান্না। তো আমার মা হচ্ছে গিয়ে আমার জন্য সবসময় কচু শাক কুটে প্রেশার কুকারে সিদ্ধ করে এভাবে পাঠায়। আমি এটা ফ্রিজে রেখে দিই, আমি খেতে পছন্দ করি বিধায় যখন আমার খেতে ইচ্ছে করে তখন আমি নিয়ে রান্না করে খাই। এখানে কিন্তু কিছুই দেওয়া হয় না, জাস্ট প্রেশার কুকারে কচু শাক কুটে পানি দিয়ে লবণ দিয়ে ডাল ঘুটুনি দিয়ে এটা ঘুটে এভাবে সিদ্ধ করেই করে রাখা হয়। তো আপনারাও এভাবে কিন্তু ফ্রিজে এভাবে কচু শাক করে রাখতে পারেন, যখন খেতে ইচ্ছে করে তখন বের করে রান্না করে খেতে পারেন। তো আমি দেখিয়ে দিচ্ছি আমি এটা কিভাবে রান্না করব। আমি চুলায় তেলটা আগে থেকেই গরম করে রেখেছিলাম। আমি এখানে আদা এবং রসুন এখানে একটা, আর আদা অল্প ছেঁচে রেখেছি। আসলে কচু শাকে অনেক বেশি আয়রন, আমার বাচ্চারাও আছে এবং আমার বয়স্ক শ্বশুর শাশুড়ি আছে, ওনাদের জন্য আমি সবসময় শাক আইটেমটা রাখি। রসুন যাদের হাড়ের সমস্যা আছে তাদের জন্য খুবই ভালো, যেহেতু আমার বাসায় আমার শ্বশুর শাশুড়ি আছেন। আমি এখানে সবসময় রসুনটা একটু বেশি দিই শাকে, এবং আমি প্রতিদিনই শাক রান্নার চেষ্টা করি। আমি দিয়ে নিচ্ছি এখানে কাঁচামরিচ। এখানে আমি ৬-৭টা কাঁচামরিচ আমি ছেঁচে নিয়েছি। ছেঁচে হলে শাকে ফ্লেভারটা সব জায়গায় পৌঁছায়, ভালো লাগে। একটু ধনিয়া পাতা এবং কাঁচামরিচ আমি ছেঁচে নিয়েছিলাম। আমি দিয়ে নিচ্ছি এখানে জিরা, আমি ধুয়ে রেখেছিলাম। এটা জিরা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি, আমি নিয়ে নিয়েছিলাম 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, এটা দিয়ে দিচ্ছি। কচু শাকে জিরার গুঁড়াটা না দিলে ভালো লাগে না। মশলাগুলো ভাজা ভাজা হয়ে এসছে, এই পর্যায়ে আমি কচু শাকটা দিয়ে দিচ্ছি। কচু শাকে কিন্তু প্রচুর আয়রন, আমাদের শরীরের জন্য খুবই ভালো। আমার এটা ফ্রিজ থেকে বের করেছি, এখনো পুরাটা নরম হয়নি। ইলিশ মাছ দিয়ে রান্না করলেও মজা, ইলিশ মাছের মাথা দিয়ে। তো আজকে আমি এমনিতেই রান্না করে দেখাচ্ছি, কিছু না দিয়ে। আমি এখানে একটু টক দিব, একটা জলপাই কুটে দিব। প্রথমে আমি এটা 4-5 মিনিট ঢাকা দিয়ে রাখছি। তো ফিরে আসলাম 5 মিনিট পর। 5 মিনিট পর আমি এখানে 2টা জলপাই কুটে নিয়েছিলাম, এটা দিয়ে দিচ্ছি। কচু শাক একটু টকটক হলে ভালো লাগে। আসলে আমরা অনেক সময় কচু শাক কুটার ভয়ে খাই না, তো একদিন যেদিন কাজ কম থাকে সেদিন যদি কুটে এভাবে প্রেশার কুকারে লবণ দিয়ে সিদ্ধ করে ঘুটে রেখে দিই বক্স করে করে, যখন খেতে ইচ্ছা করে বের করে আমরা এভাবে রান্না করে খেতে পারি। এরকম হলে আর কষ্টও হয় না, ফ্যামিলির সবারও শাক খাওয়ার অভ্যাসটা থাকে। আমি চেষ্টা করি ফ্যামিলির সবাইকে প্রতিদিন অল্প করে হলেও শাক রান্না করে খাওয়াতে। শাক খুবই ভালো শরীরের জন্য, সবুজ শাক সবজি। তো এটা আমি 6-7 মিনিট ঢাকা দিয়ে রাখবো, যেহেতু এটা অলরেডি সিদ্ধ করা আছে, খুব একটা বেশি রান্না করার দরকার নাই। তো এটা আমি ঢাকা দিয়ে 6-7 মিনিট রেখে 6-7 মিনিট পর একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিয়ে, ভাজা জিরার গুঁড়া, আমি এটা নামিয়ে নেবো।
ফিরে আসলাম 7-8 মিনিট পর। তো আমি একটু নেড়ে দিচ্ছি শাকটা। এই পর্যায়ে আমার শাকটা অলরেডি হয়ে গেছে। আমি রসুন আর আদা, এই পর্যায়ে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে, এটা অবশ্যই ভাজা জিরার গুঁড়া দিবেন। ভাজা জিরার গুঁড়া দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, খেতেও খুব ভালো লাগে। আমি 2-3 মিনিট নেড়ে নামিয়ে নেব আমার কচু শাকটা। তো ভিউয়ার্স, হয়ে গেল আমার দারুণ স্বাদের মজাদার কচু শাক। আশা করি আপনারা এভাবে করে সবসময় খাবেন। আমি মেনলি এটা দেখিয়েছি একটু জানানোর জন্য যে কচু শাক আপনারা ঘেটে ফ্রিজে রেখে দিলে মাঝে মধ্যে এভাবে করে খেতে পারবেন। এটা একটু আপনাদেরকে জানালাম, হয়তো আপনাদের সাথে শেয়ার করলে আপনাদের উপকার হতে পারে এই জন্য। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।